লালমনিরহাটে খাবারের সাথে বিষ মিশিয়ে ২০০-রও বেশি পাখি হত্যার অভিযোগ উঠেছে স্থানীয় এক চালকল মালিকের বিরুদ্ধে। ঘটনার পর থেকে সেই চালকল মালিক পলাতক রয়েছেন। এদিকে নির্বিচারে এভাবে পাখি হত্যায় ক্ষুব্ধ স্থানীয়রা এর বিচারের দাবি জানিয়েছে। অবশ্য প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে চালকল মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার। লালমনিরহাট প্রতিনিধি তৌহিদুল ইসলামের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন এস.এম. ফয়সাল হাসান। লালমনিরহাট জেলা সদরের আপনপাড়া এলাকার সিটি অটো রাইস মিলের চাতালে প্রতিদিনই শুকানো হয় ধান। আর এসব ধান খেতে আসে দেশীয় প্রজাতির ঘুঘু, বাবুই, শালিক, চড়ুই, কবুতর সহ নানান জাতের পাখি। তাদের ওড়াউড়িতে প্রতিদিনই অন্যরকম ব্যস্ততা তৈরি হতো চাতালে, কিন্তু শনিবার দেখা গেল ভিন্ন চিত্র। চাতাল শ্রমিকরা জানান, সকালে তারা কাজে এসে দেখেন মরে পড়ে আছে অনেক পাখি। এছাড়াও এলাকার বিভিন্ন নর্দমা ও ধান খেতে আরও শতাধিক পাখি মরে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা, যার ভিতরে ছিল অনেকের বাড়িতে পোষা কবুতরও। অভিযোগ উঠেছে, ধানের সাথে বিষ মিশিয়ে পাখিগুলো হত্যা করেছেন চালকল মালিক মানিক মিয়া। এমন ঘটনায় অবাক স্থানীয়রা, বেশ ক্ষোভও প্রকাশ করলেন তারা। 10টার সময় 5 জনে ঢুকছি একসাথে, ঢুকি দেখি পাখি মরি আছে। চাতালের পাশে আমার বাড়ি, আমার কবিতর আছে দামি দামি। এই চাতালালা বিষ দিছে ইয়ের সাথে, কুদির সাথে দিয়ে আমার কবিতর মাইরা ফেলেছে। বিচার দাবি করি যে পাখি হত্যা যে অপরাধ, এটা আমরা লালমনিরহাটে প্রথম একটা দৃষ্টান্ত দেখতে চাই। ঘটনার পর থেকে পলাতক রয়েছেন চালকল মালিক মানিক মিয়া। এ বিষয়ে তার সাথে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। এদিকে পাখি হত্যার অভিযোগে চালকল মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক। বন্যপ্রাণী কেউ হত্যা করতে পারে না। বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনে এটা কিন্তু শাস্তিযোগ্য। সত্যতা প্রমাণ হলে আমরা যাচাই করে অবশ্যই এটা আইনগত ব্যবস্থা আমরা নিই। নির্বিচারে পাখি হত্যায় জড়িত চালকল মালিকের শাস্তির দাবি করেছেন স্থানীয়রা, যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের অপরাধ না করে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।